want to be the best in the game. Invest in my name. Check no restraints. I'm obsessed with the pain. I ingest, I retain. Assess and I change. Possessed by the thought I'll be free one day from society's restraints. Money, clout, and fame. Mud disease, a plague. We all love to hate. Have to play the game. Have to make a name. All our insecurities are on display. This is war with the enemy. Think that it was meant to be. Living in a time where disease is on every screen. I won't let them fester me. I know most are festering. Negativity is a plague for the mentally weak. No mercy, all I got is working. Never stop searching, never quench the thirsty. I'm toxic and psychotic, but this logic, you can't stop it. It's been chronic since I was a boy, so neurotic and chaotic. I'm built to last with the webs I'm weaving. I could change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna eat 'em. Make mistakes real fast, then you learn how to beat 'em. If you take off the cast, you can see all the healing. If the pain's in the past, move on from the grieving. Put your foot on the gas, don't ever stop competing. I've been doing this, I'm on it. I just wanna be iconic. Sipping on a gin and tonic. Got me going off when I'm on this topic. But if I ever play, I want it. You know that I'm always honest. Stay away from those who are toxic. In my face, no way, you don't want it, yeah. Don't try to drain my energy. The enemy is everything. It's mentally, unhealthily spreading like a rare disease. But I won't let it get to me. I don't need your therapy. I can leave a legacy of leading by intensity. Come on, we can fight. Freedom is priceless. Spread just like a virus. Living in a crisis. Do you feel courageous? Do you seek greatness? Trust me, you can take it. Go on and take your aim. I'm built to last with the webs I'm weaving. I can change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna eat 'em. Make mistakes real fast, then you learn. Mike, আসসালামু আলাইকুম ড্রাইভার ভাইদের, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ রহমতের আমানে ভালো। তো গাইস, আমরা এগেইন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওর টপিক হইতেছে ব্লুস্টেক্স 4.300 ভার্সন নিয়ে। এন্ড এর আগের ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে এই ভার্সনটা আমি রিলিজ করে দেবো আপনাদের মধ্যে। এন্ড আজকে কিন্তু সেটা রিলিজ করবো, প্লাস এই ভার্সনের সাথে একটা বেস্ট সেটিংস আপনাদের মধ্যে শেয়ার করবো। অ্যান্ড তার সাথে কিন্তু MISC সেন্সিটিভিটির একটা সেটিংস আপনাদের মধ্যে বলছিলাম যে ওইটা নিয়ে একটা পারফেক্ট সেন্সিটিভিটি ক্রিয়েট করবো, অ্যান্ড সেটা আপনাদের মধ্যে শেয়ার করবো। সো সব কিছু মিলাই কিন্তু আজকে সেটিংস আছে। অ্যান্ড সেই সাথে আজকে ডিসকর্ড সার্ভারের বিষয়ে একটু বলে দিব। অ্যান্ড গত ভিডিওতে কিন্তু আপনারা ডিসকর্ড সার্ভারের ফুল ডিটেলসে দেখছেন, অ্যান্ড লিঙ্ক কীভাবে থাকবে আমি এগেন আরেকবার দেখিয়ে দিব। সো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইজ, আমরা চলে আসছি ট্রেনিং গ্রাউন্ডে। অ্যান্ড FPS মোটামুটি 150 পাইতেছি। অ্যান্ড এই FPS কীভাবে কী করতে হয় আপনারা কিন্তু এর আগের ভিডিও আজকে থেকে তিনটা আগের ভিডিওতে মনে হয় দিছিলাম। সো FPS কীভাবে আপনারা ফিক্স করবেন যাদের ব্লুস্টাক 4.300 ড্রপ দিয়েছিল, তো ওইটা দেখলে ইনশাল্লাহ যাদের FPS ড্রপ দিয়েছিল সেটা ফিক্স হয়ে যাবে। যাই হোক গাইজ, আমরা এখন আমাদের এটা সেটিংসটা একটু রিভিল করে দিই। অ্যান্ড সেটিংস রিভিল করার আগে আমি এটার ভার্সন যেটা আছে 4.300 যেটা রয়েছে 4.300.0.5129, অ্যান্ড এটা নগর 32 বিট। অ্যান্ড এটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন আমি একটু বলে দিই। আমি ডিসকর্ড সার্ভারের লিঙ্ক এটা কিন্তু কমেন্ট সেকশনে পিন করে দিব, অ্যান্ড ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন ডিসকর্ড সার্ভারের লিঙ্ক। অ্যান্ড ওখান থেকে আপনারা নিজেই আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে নিতে পারেন। সো জয়েন হওয়ার পরে আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড সাবস্ক্রাইব করার পরে আপনাদের একটা স্ক্রিনশট দেবেন। আপনারা একটু এখানে স্যাম্পল দিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন যেভাবে এনারা স্ক্রিনশট নিছে, ঠিক আছে? তো স্ক্রিনশট নেওয়ার পর এখানে আপনারা জাস্ট এটা আমরা আপনারা এই জায়গাটা এসে সেন্ড করবেন।
ঠিক আছে, যারা জাস্ট সেন্ড করে দিবেন এন্ড আমি আপনাদের সাবস্ক্রাইবার রোল দিয়ে দেবেন। সাবস্ক্রাইবার রোল পাওয়ার পরে আপনারা কিন্তু এখানে ব্লুস্টেক লিঙ্ক এটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সো এই জায়গাটা আসার পর আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন, এটাই হচ্ছে ডাউনলোড লিঙ্ক। সো ডিসকর্ড থেকে ইজিলি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, সো আমরা এখন সেটিংসের বিষয়ে চলে আসছি। সেটিংস হচ্ছে এখানে আমি একটু দেখিয়ে দিই কীরকম হেডফোন লাগবে, আপনারা একটু দেখতে পারবেন এখানে। তো আমি এখানে ইএমপি দেখাই, ইএমপিতে আপনারা কিন্তু মন্টেজে দেখছেন ইএমপিতে কিন্তু খতরনাক হেডফোন লাগছে অ্যান্ড ডিজার্টে কিন্তু অনেক ভালো হেডফোন লাগছে। তো এখানে এর যে সেটিংস আছে এটা একটু কন্ট্রোল করা একটু কষ্ট হবে, এম আই এস সি এটার একটু হাই সেন্সিটিভিটি অন করে, যে এখানে যেরকম যেরকম দেখেন আপনারা। এটা কিন্তু আপনারা দেখছেন এখানে তো ভালো পরিমাণে একটা হেডফোন লাগতেছে অ্যান্ড মন্টেজে ভাই দেখছেন, আমি এটা দেখাই লাভ নাই, এখানে সবাই লাগাইতে পারে মোটামুটি। তবে গাইজ এখানে যে রিকল ফ্রি শটটা আছে আপনারা ইজিলি লাগাইতে পারবেন। অ্যান্ড আমি মেন সেটিংসে চলে আসি, কী কী সেটিংস রাখছি। তো আমি এমুলেটার দিয়ে শুরু করি, এমুলেটারে কী কী রাখছি। এমুলেটারে আপনারা কিন্তু ডিসপ্লেতে আসলে 1080p দেখতে পারবেন অ্যান্ড আমি ডিপে কত রাখছি আপনাদের একটু বিএস ট্রিগার দিয়ে দেখিয়ে দিই। ওকে গাইজ, বিএস ট্রিগার আপনারা দেখতে পাবেন 440 কিন্তু এখানে ডিপে আমি ইউজ করছি। অ্যান্ড এখানে কিন্তু আমি চলে যাবো ইঞ্জিনে দেখতে পাচ্ছেন ফুল ডিফল্টে এখানে আছে, আমি কোনো চেঞ্জ করি নাই। তবে এখানে সিপিইউ পোর্ট 4টা অ্যান্ড র্যাম আমি 4GB ইউজ করছি অ্যান্ড FPS 240 FPS আমি এখানে সিলেক্ট করে রাখছি। অ্যান্ড এখানে অ্যাডভান্স হিসেবে কিন্তু আমি এসুস RG2 রাখছি অ্যান্ড অন্য কোনো ডিভাইস ট্রাই করবে না, কারণ অন্য কোনো ডিভাইসে কিন্তু FPS 60-এর উপরে উঠবে না। বুলস্টাক 4 অ্যান্ড MSI 4 যেগুলো আছে এগুলো কিন্তু উঠে না, আপনারা অবশ্যই জানেন। অ্যান্ড ভার্সন কিন্তু দেখতে পাবেন 4.300.0.5129 32-bit অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড এটা নগার 32-bit। ওকে, সো এখানে আমি এমুলেটারের ডিপে কত রাখছি কী কী দেখিয়ে দিচ্ছি অ্যান্ড মাউসের যে সেন্সিভিটি আছে সেটা আমি একটু পরে দেখিতেছি। অ্যান্ড তার আগে আমি এখানে যে সেটিংসটা এখানে ক্রিয়েট করছি সেটা আপনাদের মধ্যে শেয়ার করি। তো এখানে কিন্তু আমি চলে আসছি MISC। সো গাইডেন্স ক্যারেক্টারটি এখানে দেখতে পাচ্ছেন MISC, এটা কিন্তু নর্মালি বেসিক কন্ট্রোল থাকে অ্যান্ড আমরা কিন্তু MISC-তে কনভার্ট করছেন। কীভাবে কনভার্ট করতে হয় একটু বলে দিই। এখানে সাপোজ আপনাদের বেসিক কন্ট্রোল এভাবে থাকে, সো আপনারা কী করবেন এখানে ক্লিক করার মাধ্যমে এটা ডিলেট করে দেবেন। ডিলেট করার পরে আপনারা এখানে দেখুন MISC সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা নিজের সেটিংস ক্রিয়েট করবেন অ্যান্ড আমার সেটিংস আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আপনাদের হেডশট লাগলেও লাগতে পারে, কারণ সবার PC কনফিগারেশন সেম থাকে না, যার কারণে একজনের সেটিংস অন্যজন কপি করলে কিন্তু তার হেডশট লাগে না। তো এখানে আপনারা কিন্তু মাউস সেন্সিটিভ X দেখতে পাচ্ছেন 1 অ্যান্ড মাউস সেন্সিটিভ Y কিন্তু 0.4 অ্যান্ড এখানে কিন্তু ফিলসে এখানে কিন্তু আছে X 79.24 অ্যান্ড Y আছে কিন্তু 58.6 অ্যান্ড টুইক্স এর আগের ভিডিও যেটা দেখছিলাম ওইটাই কিন্তু ইউজ করছে, অনেক ভালো টুইক্স আমার কাছে ভালো লাগছে। সো টুইক্স হচ্ছে 8074-88082, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড গেমপ্যাড সেন্সিটিভিটি কিন্তু 1 ইউজ করছি অ্যান্ড মাউসের ডিপে কত ইউজ করছি আপনাদের একটু দেখিয়ে দিই এখানে। ওকে, যেখানে কিন্তু আপনারা দেখছেন মাউসের ডিপাই কিন্তু অনলি 1000 কিন্তু এখানে ইউজ করছি, মাত্র 1000 এখানে কিন্তু মাউসের ডিপাই অ্যান্ড পুলিং রেট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 1000 পুলিং রেট এখানে ইউজ করছি। অ্যান্ড এখানে মাউসের সেন্সিভিটি উইন্ডোজের যেটা ইউজ করছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিই এখানে। তো এখানে আমরা চলে যাবো এডিশনাল মাউস অপশন অ্যান্ড এখানে চলে যাবো পয়েন্টার অপশন। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4, সো 4 নম্বর পজিশনে কিন্তু আমি রাখছি এটা পয়েন্টার স্পিড অ্যান্ড আমি এখানে কিন্তু ইনহেন্স পয়েন্টার পিসিং এটা কিন্তু আনটিক করে দিছি, অবশ্যই আপনারা এটা করে দিবেন অ্যান্ড দেন অ্যাপ্লাই করে দেবেন দেন ওকে করে দেবেন গাইজ, ঠিক আছে। তো আমার কিন্তু এটাই হচ্ছে এখানকার সেটিং ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক ভালো হেডশট লাগতেছে, আমি নিজে খেলতেছি প্রায় 1 সপ্তাহ মতো মনে হয় হইলো। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হেডশট লাগতেছে। তবে আমি বুলস্টেক 4.240-তে কিন্তু শিফট করবো, কারণ ওখানে এক্সট্রা একটা বেনিফিট আছে যারা ইউজার আছেন তারা জানেন। তো বুলস্টেকের ভিতরে সব থেকে বেস্ট ভার্সন হচ্ছে 4.240, তো ওটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড এই যে 4.300-এর এখানে কী বেনিফিট আছে সর্বাধিক আমি কী কারণে এটা ইউজ করছি একটু বলে দিই। যারা র্যাঙ্ক খেলেন গাইজ, র্যাঙ্ক খেলতে গেলে আপনারা জানেন যে বুলস্টেক 4.240-তে কিন্তু আমরা টিমমেটে রিভাইভ করতে পারি না, সুপার ড্রপ লুকতে পারি না, প্লাস হচ্ছে লঞ্চ প্যাড মিনি লঞ্চ প্যাড যেগুলো আছে ওগুলো ইউজ করতে পারি না। সো আপনারা যদি 4.300 এই ভার্সনটা ইউজ করেন এখানে কোনো ধরনের বাগ নাই, এটাতে আপনারা ইজিলি আপনারা কিন্তু সবগুলো ইউজ করতে পারেন, কোনো বাগ নাই, সব কোনোটাই মিসিংই নাই। তো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই গাইজ ভিডিওতে লাইক করে দেবেন অ্যান্ড যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই গাইজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা জানেন কিন্তু আমাদের এই চ্যানেলে শুধুমাত্র ফ্রি ফায়ারের সেটিংস প্লেয়ারের ভিডিও কিন্তু এখানে আপলোড করা হয়। তো গাইজ, আজকের ভিডিও এখানে ইন করছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।